নমস্কার বন্ধুরা, আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, আজকে নিয়ে এসেছি ঢ্যাঁড়সের একটা রেসিপি নিয়ে। হাতে খুব কম সময় থাকলে 10 মিনিটের মধ্যে এই ঢ্যাঁড়সের রেসিপিটা বানিয়ে নিয়ে দেখো বন্ধুরা, তোমাদের রুটি বা পরোটার সাথে খুব ভালো লাগবে খেতে। আজকে আমি যেভাবে বানাবো তোমাদের সাথে সেভাবে শেয়ার করব। দেখো, আমি ভেন্ডিটা ঢ্যাঁড়সটা আগেই ধুয়ে নিচ্ছি, কারণ কেটে ধুলে ভেন্ডিটা জানোই তোমরা একটু হড়হড় করে, সেই কারণে আগেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু শুকনো করে পাখার তলায় রেখে দেবো, পাখার হাওয়ার তলায় রেখে দিয়ে তার কিছুটা পরে আমি ভেন্ডিটা কাটবো। সেই কারণে আমি আগেই দেখো প্রথমে ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তাহলে কী হয়, এই ভেন্ডিটা কাটার সময় যে হড়হড়ে ভাব থাকে, সেই ভাবটা অতটা থাকবে না। শুকনো করে নিলে একটু হাওয়াতে রেখে দিলেই হবে, চুবিল করে। আমি সেই কারণে আগেই ধুয়ে নিচ্ছি। আর কাটার পর ধুলে তো একদম ভেন্ডি খুবই একদম হড়হড় করবে, সেই কারণেই। চলো, আমার ভেন্ডিগুলো ধোয়া হয়ে গেছে, চলো এখন আমি ভেন্ডিগুলো কেটে নিই। দেখো, আমি শুকনো করে নিয়েছি, তোমাদের সেটা শেয়ার করিনি। পাখার তলে একটু রেখে দিয়েছিলাম, ধুয়ে চাপা দিয়ে। আর এখন দেখো, ভেন্ডিগুলো আমি একটু তেরচাভাবে কেটে নিচ্ছি। একটু নিজের ইচ্ছা মতো একটু করে তোমরা তোমাদের ইচ্ছা মতো করে কেটে নেবে, গোল গোল বা যেরকম যা ইচ্ছা। আমি একটু তেরচাভাবে কেটে নিচ্ছি, আমার একটু দেখতে ভালো লাগবে সেই কারণে। আর এই যে ভেন্ডির রেসিপিটা খুব চটপট হয়ে যায়, ভেন্ডি এমনিতেই নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে আমি এই ভেন্ডি আর আলু একটা রেসিপি বানাবো। এই যে দেখো, কত সুন্দর তেরচা করে কেটেছি। আর এই যে এর মধ্যেগুলো দেখিয়ে নেবে, এর মধ্যে কিন্তু পোকা থাকে। এই যে ফুটো দেখতে পাচ্ছ, ওই দানার মধ্যে কিন্তু পোকা থাকে, তোমরা একটু দেখে নেবে, দেখে নিয়ে তারপরে কাটবে, কারণ এর মধ্যে পোকা থাকে ঢ্যাঁড়সের ভিতরে। হাতে যখন আমাদের বেশি সময় থাকে না, 10 মিনিটের মধ্যে রান্না কিছু একটা বানিয়ে নিতে হবে রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য, তখন তোমরা এই ঢ্যাঁড়সের রেসিপিটা বানাতে পারো, এই ঢ্যাঁড়সটা রান্না করতে পারো। আমি আলু দিয়ে আজকে রান্না করব, কিভাবে করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, খুব সুন্দর হয় খেতে। চলো, তার আগে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলো কেটে নিই। ঢ্যাঁড়সগুলো কাটতে আমার একটু সময় লাগবে, আমি কেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে বানাবো। খুব সহজে, রুটি দিয়ে তো খেতে খুবই ভালো লাগে। পরোটা দিয়ে খাওয়ার থেকে আমার কাছে মনে হয় রুটি দিয়ে খাওয়াটা আমাদের ভালো লাগে। তা আমরা সবসময় এরকম রুটি দিয়ে ভেন্ডির এই রেসিপিটা বানাই। তা আজকে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। মোটামুটি আমি যা কিছু রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। এখানে দেখলো ভেন্ডিটা কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি দেখলে একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। আর এখানে দেখো, ভেন্ডির সাথে বললাম আমি আলু দেবো, সেইখানে দেখো আলুগুলো একটু আমি কেটে নিয়েছি ছোটো ছোটো চৌকো চৌকো করে। তোমরা তোমাদের ইচ্ছা মতো কেটে নিতে পারো ভেন্ডি আলু, আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি। আর এখানে দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব, তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে পারবো, করতে পারো। তো আমি আজকে সাদা তেল দিয়ে রান্না করব না, সর্ষের তেল দিয়েই করব, আমার সর্ষের তেল দিয়েই ভালো লাগে। আর এখন দেখো, এই তেলটা গরম হয়ে গেলে এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো, 2টো শুকনো লঙ্কা আর কিছুটা কালা জিরে ফোড়নে দেবো, দিয়ে আর তারপরে আমি আলুটা দিয়ে দেবো। এই যে দেখো, 2টো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দেবো এই যে কালো জিরে। একটু কালো জিরে দিলে খুব সুন্দর হয়, ভেন্ডি ভাজা বলো বা যে কোনো ভাজাতে কালো জিরে দিয়ে কোনো জিনিস ভাজলে সেগুলো খেতে খুব সুন্দর হয়। অন্য সময় হলে আমি রসুন ফোড়ন দিতাম, তা আজকে আর দিলাম না। তোমরা চাইলে এর মধ্যে রসুন ফোড়নও দিতে পারো, আবার নাও দিয়ে নিরামিষেও রান্না করতে পারো। আমি আজকে নিরামিষই করব না, আমি আজকে একটু পেঁয়াজ দিয়েই রান্নাটা করব। পেঁয়াজটা না যদি আমি দিতাম তাহলে কিন্তু একটু নিরামিষ হয়ে যেত। তো আমাদের একটু পেঁয়াজ খেতে ভালো লাগে, তো আমরা সেজন্য পেঁয়াজ দিয়েই আমি সেজন্য পেঁয়াজ দিয়েই রান্নাটা করব। তোমরা পেঁয়াজ নাও দিয়েও করতে পারো। আর এখন দেখো, প্রথমেই দিয়ে দিলাম আলু। আলুটা প্রথমে আমি ভালো করে ভেজে নেব তেলের মধ্যে, তারপরে আমি ঢ্যাঁড়সটা দেবো, কারণ আলুটা একটু শক্ত, ভাজতে সময় লাগবে, সেই জন্য আলুটাই আমি প্রথমে দিয়ে নিচ্ছি। আর যদি এটা শুধু আমি ঢ্যাঁড়স করতাম তাহলে ঢ্যাঁড়সটাই দিতাম, আলু তো দিতাম না। অনেক সময় আমি বেশিরভাগ সময় শুধু ঢ্যাঁড়স দিয়েই করি, আজকে একটু আলু দিয়েই রান্নাটা করছি, ঢ্যাঁড়সের এই রেসিপিটা। তো বেশিরভাগ সময় শুধু ঢ্যাঁড়স দিয়েই করি। আজকে মনে হলো চলো একটুখানি আমি আলু দিই। 2টো আলু আমি কেটে নিয়েছি, মাঝারি সাইজের 2টো আলু কেটে নিয়েছি। আর একটু নুন হলুদ দিয়ে ভালো করে দেখো, প্রথমে আমি আলুটাই ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছি আমি নুন হলুদ দিয়ে নিয়েছি। এই নুন হলুদ দিয়ে ভালো করে আলুটা আমি এখন নাড়িয়ে ভেজে নেব। আর এখন চলো, কিছু সময়ের জন্য আমি একটু চাপা দিয়ে রেখে দিই, তারপরে আমি তোমাদের খুলে দেখাবো, আর তারপরেই ঢ্যাঁড়সটা দেবো। আর এই যে দেখো, কিছু সময় আমি রেখে দিয়েছিলাম, তারপর এখন দেখো এই যে আলুটা আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাবে আলুটা একদম খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গিয়েছে। একদম মোটামুটি খুব বেশি সিদ্ধ হয়নি এখনও, কারণ ঢ্যাঁড়সটাও তো সিদ্ধ হবে, সেই কারণে অল্প একটুখানি
কড়া করে ভেজে নিয়েছি। আর এখন দেখো যে ঢ্যাঁড়সটা আমি কেটে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলো সব দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে একটু নাড়তে থাকবো কিছুক্ষণ ধরে। তারপরে এটাকে আবারও 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। ভালো করে আমি নাড়িয়ে দেখো আলুর সাথে একদম মিশিয়ে নিয়েছি, সব মিশে গিয়েছে। আর এখন 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 3-4 মিনিট পরে আসছি, তোমাদের দেখাচ্ছি। দেখো 3-4 মিনিট পরে চলে এসেছে। আর আমার আলু আর ভেন্ডিটা দেখো, মানে আলু তো ভাজাই হয়ে গিয়েছিলো, ভেন্ডিটাও মোটামুটি নরম হয়ে গিয়েছে। একটু চাপা দিয়ে দিয়েছিলাম, যেহেতু চাপা দিয়ে দিয়ে রান্না করেছি সেজন্য ভেন্ডিটাও নরম হয়ে গিয়েছে। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো, আমি তো এর মধ্যে দিয়েছিলাম নুন আর হলুদ, আগেই দিয়েছিলাম শুধু আলুর মধ্যে। আমি কিন্তু এখন আর ঢ্যাঁড়স দেওয়ার পরে নুন আমি দিইনি, দেবো আমি কিন্তু নুন একটু পরে চেক করে তারপরে দেবো, কারণ আলুতে আমি একটু বেশি করেই নুন দিয়েছিলাম, সেই জন্য পরে আর ঢ্যাঁড়সের সাথে নুন দিইনি। এখন যে পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম আর লঙ্কা কুচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিটা তোমরা স্কিপ করে যেতে পারো, দিয়ে নিরামিষই বানাতে পারো, কিন্তু আমি পেঁয়াজ দিয়ে বানাবো। পেঁয়াজ দিয়ে যেহেতু নিরামিষ বানাচ্ছি না, পেঁয়াজ দিয়ে বানালে খেতে ভালো লাগবে একটু বেশি। তোমরা চাইলে নিরামিষই বানাতে পারো, কিন্তু আমি নিরামিষ বানাচ্ছি না। আর নিরামিষ যদি বানাও তাহলে পেঁয়াজটা দেবে না, ব্যাস তাহলেই খুব ভালো লাগে। আলু দিয়ে এরকম ভেন্ডি ভাজা করলে খুবই ভালো হয়, বিশেষ করে রুটির সাথে খেতে তো খুবই ভালো লাগে। পরোটার সাথে সত্যি অতটা ভালো লাগবে না, কিন্তু দেখো রুটির সাথে খেতে ভালো লাগে খুবই। আর এখন একটু দিয়ে দিলাম চিনি, কারণ ঢ্যাঁড়স ভাজাতে একটু মিষ্টি দিলে খেতে খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই কিন্তু ঢ্যাঁড়স ভাজা করলে অবশ্যই কিন্তু একটু চিনি দেবে, তাহলে কিন্তু সেই ভাজাটা খেতে খুব ভালো হয়। আর তারপরে দিয়ে দিলাম দেখো কিছুটা পোস্ত, অল্প 1 চামচ পোস্ত নিয়ে আমি দিয়ে দিয়েছি। এই পোস্ত দেওয়াতেই ঢ্যাঁড়সের স্বাদটা মানে খুব সুন্দর চলে আসবে। পোস্তটা যেহেতু দিয়েছি তাই ভালো লাগে এরকম গোটা পোস্ত দিয়ে আলু ভাজা খেতে। তো ঢ্যাঁড়সের সাথেও আমি আজকে দিয়ে দিলাম, দিয়ে ভাজা করে নিলাম। খুব ভালো হয়েছিল খেতে, ভালো হয় রুটি দিয়ে খাওয়ার পক্ষে খুবই ভালো। তবে আমি বলবো না যে পরোটা দিয়ে অতটা ভালো লাগবে, আমার কাছে রুটি দিয়ে খেতেই বেশি ভালো লাগে, তাই আমি তোমাদের বললাম। আমি আগেও বলেছি যেটা দিয়ে আমার খেতে ভালো লাগে সেটাই তোমাদের সাথে আমি বলি, আর যেটা দিয়ে আমার ভালো লাগে না আমি তখন বলি যেটা ভালো হয়নি বা আমার ভালো লাগে না। আমার রুটি দিয়েই খেতে ভালো লাগে ভেন্ডি আলু ভাজা, পরোটা দিয়ে অত ভালো লাগে না, যেটা সত্যি সেটাই বললাম। আমার পরোটা দিয়ে অতটা ভালো লাগে না। আর এখন দেখো এর মধ্যে যে বললাম আগে যে নুন দিয়েছিলাম না, নুন দেখলাম, আমি একটা টেস্ট করে দেখেছি নুন একটু কম হয়েছে, আর একটু মিষ্টিও লাগবে, সেই জন্য আমি আবার একটু মিষ্টিও দিয়ে দেবো। তোমরা কিন্তু তোমাদের আন্দাজ মতো একটু চেক করে নিয়ে মিষ্টিটা দেবে। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি ঢ্যাঁড়স ভাজাতে, মানে যে কোনো ভাজাতে, তাই একটু মিষ্টিও দিয়ে নেব। আর এখন দেখো আবারও 3-4 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই আমার রেডি হয়ে যাবে ভেন্ডির রেসিপিটা। এই যে দেখো আমার ভেন্ডি ভাজা রেডি, রুটি দিয়ে খাওয়ার একদম উপযুক্ত। পরোটা দিয়েও খাওয়া যায়, তবে আমার অতটা ভালো লাগে না, আর সেই জন্য দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে একেবারে আমার ভেন্ডির রেসিপিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার ভেন্ডির এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে সুন্দর দেখে একটা কমেন্ট করো, লাইক করো, আর সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায়। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা অনুরোধ করব, তোমরা যারা যারা লাইক দিতে ভুলে গিয়েছো তারা অবশ্যই লাইক দিও। অনেক অনেক বন্ধুরা আছো যারা লাইক দিতে ভুলে যাও, তাদেরকে বললাম তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে হেল্প করো। চলো বাই বাই।